রাত তখন প্রায় 12টা। আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে, চারদিকে নরম সাদা আলো ছড়িয়ে আছে। গ্রামের ছোট্ট নদীর পাড়ে বসে আকাশের দিকে তাকিয়েছিল নীল। পাশে বসেছিল মেঘলা। হঠাৎ মেঘলা হেসে বলল, সব প্রেমিকই তো প্রিয় মানুষকে চাঁদের সাথে তুলনা করে, তুমি কখনো করো না কেন? নীল মৃদু হেসে নদীর জলে ভেসে থাকা চাঁদের প্রতিবিম্বের দিকে তাকাল। তারপর ধীরে বলল, চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা। মেঘলা অবাক হয়ে তাকাল। কেন? নীল একটু চুপ করে বলল, চাঁদ তো দূরের, তাকে ছুঁতে পারা যায় না, তার আলোও ধার করা। কিন্তু তুমি, তুমি আমার জীবনের নিজের আলো। মেঘলার চোখে এক অদ্ভুত নরম বিস্ময় নেমে এলো। সে কিছু বলল না, শুধু নীলের দিকে তাকিয়ে রইল। নীল আর মেঘলার পরিচয় হয়েছিল 5 বছর আগে, শহরের এক কলেজে। প্রথম দিনই মেয়েটার চোখ দেখে থমকে গিয়েছিল নীল। অদ্ভুত শান্ত চোখ, যেন ভিতরে হাজার গল্প লুকিয়ে আছে। কিন্তু মেঘলা ছিল অন্যরকম, খুব কম কথা বলত। সবাই যেখানে নিজের সৌন্দর্য দেখাতে ব্যস্ত, সেখানে মেঘলা নিজেকে আড়াল করে রাখত। একদিন কলেজ শেষে হঠাৎ বৃষ্টি নামে। সবাই ছুটে পালালেও মেঘলা দাঁড়িয়েছিল করিডোরে। নীল গিয়ে বলেছিল, চলো, আমি পৌঁছে দিই। মেঘলা হেসে বলেছিল, আপনি ভিজবেন। কিছু মানুষকে ভিজে হলেও পাশে হাঁটতে ইচ্ছে করে। সেদিন থেকেই শুরু। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব প্রেমে বদলে যায়। কিন্তু সেই প্রেম ছিল খুব শান্ত। সেখানে বড় বড় প্রতিশ্রুতি ছিল না, ছিল ছোট ছোট যত্ন। মেঘলার মাথা ব্যথা হলে নীল সারা রাত জেগে থাকত। নীল মন খারাপ করলে মেঘলা শুধু পাশে বসে থাকত। কোনো কথা নয়, শুধু নীরব সঙ্গ। একদিন মেঘলা বলেছিল, যদি কোনোদিন আমি হারিয়ে যাই? নীল উত্তর দিয়েছিল, তাহলে আমি তোমাকে খুঁজব না। মেঘলা অবাক হয়ে জিজ্ঞেস করেছিল, কেন? নীল বলেছিল, কারণ তুমি হারিয়ে যাওয়ার মানুষ নও, তুমি আমার ভিতরে থাকো। সময়ের সাথে সাথে তাদের সম্পর্ক আরও গভীর হয়। কিন্তু জীবনের গল্প তো সবসময় সহজ হয় না। নীলের পরিবার মেঘলাকে মেনে নেয়নি, কারণ মেঘলা ছিল খুব সাধারণ ঘরের মেয়ে, আর নীল ছিল বড় ব্যবসায়ীর ছেলে। বাড়িতে প্রতিদিন অশান্তি শুরু হলো। নীলকে বলা হলো, এই সম্পর্ক ভুলে যাও। কিন্তু ভালোবাসা কি এত সহজে ভুলে যাওয়া যায়? এক রাতে নীল বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। সোজা চলে এলো নদীর পাড়ে, যেখানে প্রথম মেঘলার হাত ধরেছিল। সেখানে গিয়ে দেখে মেঘলা দাঁড়িয়ে আছে, যেন সে আগেই জানত নীল আসবে। মেঘলা ধীরে বলল, তোমার জন্য আমি সবকিছু নষ্ট করতে চাই না। নীল কাছে এসে বলল, তুমি নষ্ট নও মেঘলা, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর পাওয়া। মেঘলার চোখ ভিজে উঠল। সব প্রেম কি পূর্ণতা পায়? নীল মৃদু হেসে বলল, সব প্রেম একসাথে থাকা দিয়ে পূর্ণ হয় না। কিছু প্রেম শুধু অনুভূতি দিয়েই পূর্ণ হয়ে যায়। হঠাৎ বাতাসে কাশফুল দুলে উঠল। আকাশে চাঁদ আরও উজ্জ্বল হয়ে জ্বলছে। মেঘলা চুপ করে নীলের কাঁধে মাথা রাখল। নীল আবার বলল, জানো কেন তোমার সাথে চাঁদের তুলনা দিই না? কেন? চাঁদের মাঝে দাগ আছে, তুমি দাগহীন। চাঁদ মাঝে মাঝে আকাশে আসে, তুমি প্রতিদিন আমার হৃদয়ে উঠো। চাঁদ অন্ধকার দূর করে, আর তুমি আমার জীবনের ভয় দূর করো। মেঘলা কেঁদে ফেলল। নীল তার চোখের জল মুছে দিয়ে বলল, চাঁদকে সবাই দেখে, কিন্তু তোমাকে শুধু আমি দেখি, তাই তোমার তুলনা শুধু তুমি। সেই রাতের পর অনেক কিছু বদলে যায়। অনেক ঝড় আসে, অনেক দূরত্বও আসে। কিন্তু আজও পূর্ণিমার রাতে নদীর পাড়ে গেলে মানুষ দুটো ছায়া দেখতে পায়।
একজন আকাশের চাঁদের দিকে তাকিয়ে থাকে, আর একজন তার চোখের দিকে। কারণ কিছু মানুষ চাঁদের থেকেও সুন্দর হয়, আর তাদের ভালোবাসা আকাশের থেকেও গভীর। নদীর পাড়ে সেই রাতটার পর যেন তাদের ভালোবাসা আরও নীরব হয়ে গেল। আগে তারা প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা কথা বলত, এখন অনেক সময় চুপচাপ একসাথে বসে থাকত। কারণ কিছু সম্পর্ক আছে যেখানে শব্দের প্রয়োজন হয় না, দুইটা হৃদয় একে অপরকে বুঝে নেয় নীরবতাতেই। শীতের এক ভোরে মেঘলা নীলকে ফোন করল। তার কণ্ঠ কাঁপছিল। একবার দেখা করবে? নীল কোনো প্রশ্ন করেনি, শুধু বলেছিল, কোথায় আসব? পুরনো স্টেশনটায়। সকাল 7টায় নীল সেখানে পৌঁছে দেখল মেঘলা এক কোণে দাঁড়িয়ে আছে, সাদা শাল জড়ানো, চোখের নিচে ক্লান্তি। নীল কাছে গিয়ে বলল, কি হয়েছে? মেঘলা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে বলল, আমার বিয়ে ঠিক হয়েছে। কথাটা শুনে নীলের বুকের ভেতরটা কেঁপে উঠল। তবু সে হাসল, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো প্রিয় মানুষকে কাঁদিয়ে নিজের কাছে রাখতে চায় না। ছেলেটা ভালো? মেঘলা মাথা নিচু করে বলল, জানি না। তুমি খুশি? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে মেঘলার চোখ ভিজে উঠল। সে শুধু বলল, সবাই খুশি। নীল বুঝে গেল। সেদিন স্টেশনের বেঞ্চে দুজন পাশাপাশি বসেছিল, অথচ মনে হচ্ছিল তাদের মাঝে 100 বছরের দূরত্ব। একসময় মেঘলা বলল, তুমি আমাকে ঘৃণা করবে? নীল মৃদু হেসে মাথা নাড়ল। ভালোবাসা থেকে ঘৃণা জন্মায় না মেঘলা। সত্যিকারের ভালোবাসা শুধু প্রার্থনা করতে শেখায়। মেঘলা কাঁদতে কাঁদতে বলল, আমি তোমাকে ভুলে যাব না। নীল আকাশের দিকে তাকিয়ে বলল, আমি চাইও না তুমি ভুলে যাও। শুধু চাই কোনোদিন একা লাগলে মনে করবে কোথাও একজন মানুষ আছে যে আজও তোমার হাসির জন্য দোয়া করে। ট্রেন এসে থামল। মেঘলা উঠে দাঁড়াল। নীলের খুব ইচ্ছে করছিল হাতটা ধরে বলতে, যেও না, কিন্তু সে বলেনি। কারণ ভালোবাসা মানে কখনো কখনো ছেড়ে দেওয়াও। মেঘলা ট্রেনে উঠে জানালার পাশে দাঁড়াল, চোখ দুটো কান্নায় ভেজা। ট্রেন ছাড়ার আগে শেষবারের মতো সে বলল, চাঁদের সাথে আমার তুলনা দিও না, মনে আছে? নীল হেসে বলল, হ্যাঁ, কারণ চাঁদ হারিয়ে যায়, তুমি যাবে না। ট্রেন ধীরে ধীরে দূরে চলে গেল। নীল স্থির দাঁড়িয়ে রইল। সেদিন আকাশে চাঁদ ছিল না, তবু নীলের মনে হচ্ছিল পুরো পৃথিবী জুড়ে শুধু মেঘলার মুখ ভেসে আছে। বছর কেটে গেল। নীল আর বিয়ে করেনি। শহরের কোলাহল ছেড়ে সে নদীর ধারে ছোট্ট একটা বইয়ের দোকান খুলল। প্রতিদিন সন্ধ্যায় দোকান বন্ধ করে সে নদীর পাড়ে গিয়ে বসত। মানুষ ভাবত সে হয়তো চাঁদ দেখতে আসে, কিন্তু নীল জানত সে অপেক্ষা করতে আসে, কারণ কিছু অপেক্ষা কখনো শেষ হয় না। এক পূর্ণিমার রাতে হঠাৎ পিছন থেকে একটা পরিচিত কণ্ঠ ভেসে এলো, এখনো চাঁদ দেখো? নীলের বুক কেঁপে উঠল। ধীরে ধীরে ফিরে তাকাতেই দেখল মেঘলা দাঁড়িয়ে আছে। সময় তার মুখে একটু ক্লান্তি এঁকেছে, তবু সেই চোখ, সেই মায়া একটুও বদলায়নি। নীল স্তব্ধ হয়ে শুধু তাকিয়ে রইল। মেঘলা হেসে বলল, এত বছর পরও চিনতে পারলে? নীল ধীরে উত্তর দিল, নিজের হৃদয়কে কেউ ভুলে যায়? মেঘলার চোখ দুটো আবার ভিজে উঠল। নদীর ওপরে তখন পূর্ণিমার আলো ঝিলমিল করছে। চারপাশ নিস্তব্ধ, শুধু দূরে কোথাও রাতজাগা পাখির ডাক। নীল ধীরে ধীরে সামনে এগিয়ে এলো।
কত বছর পর এই মানুষটাকে এত কাছে দেখছে, অথচ মনে হচ্ছিল এই দূরত্ব কোনোদিন তৈরিই হয়নি। কেমন আছো? নীল খুব আস্তে জিজ্ঞেস করল। মেঘলা একটু হেসে বলল, ভালো থাকার অভিনয় করতে করতে এখন সত্যিই ভালো থাকতে শিখে গেছি। কথাটার ভেতরে এত কষ্ট ছিল যে নীলের বুক মোচড় দিয়ে উঠল। কিছুক্ষণ দুজনেই চুপ। তারপর নীল বলল, তোমার সংসার? মেঘলা নদীর জলের দিকে তাকালো। সব গল্পের শেষ একরকম হয় না নীল। নীল কিছু বুঝতে না পেরে তাকিয়ে রইল। মেঘলা ধীরে বলল, বিয়ের 2 বছর পর ও মারা যায় একটা দুর্ঘটনায়। চারপাশ হঠাৎ আরও নীরব হয়ে গেল। তারপর সবাই আমাকে বোঝাতে লাগল জীবন নতুন করে শুরু করতে। কিন্তু জানো, আমি যতবার নতুন কাউকে ভাবতে গেছি ততবার তোমার কথাগুলো মনে পড়েছে। নীল নিঃশ্বাস ফেলল। মেঘলা মৃদু কাঁপা কণ্ঠে বলল, তুমি বলেছিলে আমি হারিয়ে যাওয়ার মানুষ নই। সত্যি হারাইনি। প্রতিটা দিন তোমার কাছেই ফিরে এসেছি, মনে মনে। নীলের চোখও ভিজে উঠল। সে ধীরে বলল, আমি প্রতিদিন অপেক্ষা করেছি। জানি কিভাবে। মেঘলা হেসে বলল, এই নদীটা এখনো তোমার কথা বলে, এই জায়গাটা এখনো তোমার অপেক্ষা করে। বাতাসে কাশফুল দুলে উঠল। নীল অনেকক্ষণ চুপ থেকে বলল, এত দেরি করে এলে কেন? মেঘলা মাথা নিচু করল। ভয় ছিল। কিসের ভয়? যদি দেখি তুমি আর আগের মতো নেই। নীল মৃদু হেসে কাছে এসে দাঁড়াল। আমি তো সেই দিন থেকেই একই জায়গায় দাঁড়িয়ে আছি মেঘলা। মেঘলার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। হঠাৎ নীল তার দিকে হাত বাড়িয়ে দিল। এবার আর হারিয়ে যেও না। মেঘলা কাঁপা হাতেই নীলের হাত ধরল। ঠিক সেই মুহূর্তে যেন বছরের সব দূরত্ব ভেঙে গেল। চাঁদের আলো এসে পড়ল তাদের হাতের ওপর। মেঘলা ফিসফিস করে বলল, এখনও চাঁদের সাথে আমার তুলনা দাও না। নীল হেসে মাথা নাড়ল। না, কারণ চাঁদ শুধু রাত আলোকিত করে, আর তুমি আমার পুরো জীবন আলোকিত করো। মেঘলা আর নিজেকে সামলাতে পারল না। সে নীলকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। নীল তার মাথায় হাত রেখে শুধু বলল, আর কাঁদতে হবে না। এবার থেকে সব কান্না আমার কাছে জমা রাখবে। সেই রাতেই নদীর পাড়ে পূর্ণিমার চাঁদকে সাক্ষী রেখে তারা নতুন করে এক হল। কয়েক মাস পর ছোট্ট করে তাদের বিয়ে হল। কোনো বড় আয়োজন ছিল না। ছিল শুধু কিছু কাছের মানুষ, নদীর বাতাস আর দুটো হৃদয়ের বহু বছরের অপেক্ষা। বিয়ের রাতে মেঘলা বারান্দায় দাঁড়িয়ে আকাশের চাঁদ দেখছিল। নীল পিছন থেকে এসে বলল, কি দেখছ? মেঘলা হেসে বলল, চাঁদ। নীল তার কানের কাছে মুখ নিয়ে আসতে বলল, চাঁদকে এত দেখো না, সে কিন্তু হিংসে করবে। কেন? কারণ আজও চাঁদের সাথে আমি তোমার তুলনা দিই না। মেঘলা লজ্জায় হেসে নীলের বুকে মুখ লুকাল। আর আকাশের চাঁদ তখন নীরবে দেখছিল। কিছু ভালোবাসা সত্যিই সময়ের থেকেও বড় হয়।